হ্যালো বিউটিফুল পিপুল, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আমার এই যে একটা বিশ্বস্ত সঙ্গী বন্ধু, তার সাথে এই যে নদীর ভিতরে অনেক দূরে, এটি এত সুন্দর একটি জায়গা যা বলার ভাষা রাখে না। আপনারা দেখছেন হয়তো, অনেক মজা পাবেন। ও খুব দুষ্টামি করতেছে, হ্যাঁ খুব মজা করতেছে। একটু পরে আপনাদের মাঝে আবার নতুন একটি জায়গায় হাজির হব আমার বন্ধুকে নিয়ে। ওকে, হি হি।